এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে? গোপাল, এ বাবা একটু জোরে করে বল, কেউ শুনতে পাচ্ছে না। না, যা বলবেন মাইক ধরিয়ে দিন। মাইকের ব্যবস্থা এখনো করতে পারিনি সোনা। মাইক ছাড়া কথা বলা হবে না। মাইক ছাড়া কথা বলা হবে না? দাঁড়া, ওটা মাইকের একটা ইসে আছে জানিস তো, কি বলে জানি, ওগুলোকে কি বলে, যাক তেরিকা ভুলেই গেলাম। ফিল্টার। ও মাইকের দরকার পড়বে না, ওই ফিল্টারটা লাগিয়ে দিলে মুখের সামনে মাইক চলে আসবে, তোরা বলবি। যাই হোক বন্ধুগণ, আমাদের এখানে চলছে আজকে প্যানেল। কি এটা করবি? ফায়ার অ্যালার্ম সিস্টেম। ফায়ার অ্যালার্ম সিস্টেমের এটাকে কি করছিস? ডেমো। ডেমো? ডেমো দিদি কোথায়? ডেমো তুই ডেমো দিচ্ছিস কোথায়? তুই কিছু তো বলছিসই না, তো বললে পরে তারপর না হবে। মোট কথা এই প্যানেলটা ঠিক আছে কিনা দেখা হচ্ছে, তাই তো? সার্ভিসিংয়ে যাওয়ার আগে। হ্যাঁ, টেস্টিং চলছে। বন্ধুগণ, উদিত হন। এই হলো দুটো তার। হ্যাঁ, তার দুটোকে এখানে গুঁজে দিন। তারপরে সুইচটা অন করে দিন। আচ্ছা, অন হলো, লাইট জ্বলে উঠলো। ঠিক আছে, জোন 1 ডিটেক্ট করে দিয়েছে। কি হয়েছে বলুন তো? আপনার কানেকশনটা ভুল হয়েছে। কানেকশন ভুল হয়ে গেছে? তুই এই ডেমো দিচ্ছিস ভুলভাল? হ্যাঁ, ওয়েট। হ্যাঁ, এবার ঠিকঠাক কাজ করছে। কাজ করছে? হ্যাঁ। এটাতে কি করতে? সিগারেট ধরাবেন? এটা এইভাবে কাজ হয়। ওটা গেল ডিটেক্টর। এবার আপনাদেরকে আমি দেখাবো স্মোক ডিটেক্টর কীভাবে কাজ করে। ঠিক আছে, এটাকে বলে স্মোক ডিটেক্টর। বাস কিছুই না, একটা সিগারেট জ্বালায়, জ্বালিয়ে ওটার মধ্যে ধোঁয়া দিই। তাতে কি হয়, দুটো ফায়ার, একটা আপনার সিগারেট খাওয়া হয়ে যেতে, দ্বিতীয় টেস্ট হয়ে যায়। এই একটাই সিগারেট ধরাতে পারবি, তোর ডিটেক্টর কাজ করুক আর নাই করুক। আচ্ছা, ওই সিগন্যাল ব্লেক করছে, তার মানে এটা ফায়ার হচ্ছে। এটাকে সাইলেন্ট করে দিন। সাইলেন্ট হয়ে গেল। ডিটেক্টরটা এইভাবে খুলুন, খুলে এটাকে পরিষ্কার করুন, আবার লাগিয়ে দিন। আর সিগারেটটা রাখ, তাহলে আবার বাজবে নালে। হ্যাঁ, একটুখানি হলো, গ্রিন আসলো। আর যখন ওটা কোনো কিছু এখানটায় প্যানেলে বাজবে, তাই তো? আচ্ছা, মানে ফায়ার হচ্ছে। ওকে, তো আমাদের স্মোক ডিটেক্টর ওকে, ডেলিভারির জন্য রেডি। ওকে, থ্যাংক ইউ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা একদম ভুলবেন না, পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনি অল নোটিফিকেশনে ক্লিক করবেন, যাতে আপনি সব ভিডিও আমাদের এরকম পেয়ে যান।